প্রথমে আমাদের প্রয়োজন হবে একটি রাইস কুকার কয়েল। তো আমার কাছে পুরনো একটি রাইস কুকার আছে, সেই রাইস কুকার থেকে আমি কয়েলটা সংগ্রহ করব। এই যে এই কয়েলটা আমার নষ্ট হয়ে গেছে, কয়েলটা ঠিক আছে কিন্তু বাঁকা হয়ে গেছে। এরপর প্রয়োজন হবে দুইটা একটু মোটা থিকনেসের বালতি। এগুলা মূলত মোবিলের বালতি আমার কাছে আছে, ওই জন্য আমি দুইটা নিচ্ছি। তো একটার নিচের অংশ কেটে ফেলতে হবে, একটা ভালো থাকবে এবং একটার নিচের অংশ কেটে ফেলতে হবে। ভালোটাতে আমরা কয়েলটা লাগিয়ে নিব ভিতর থেকে, এবং এই যে এটি হচ্ছে কানেকশন। তারপর যে থলাটা কেটে ফেলছি ওইটা ভালোটার নিচে লাগিয়ে দিব। এই যে কয়েল লাগিয়ে দিলাম এবং পানি দিয়ে দিলাম। কারণ এটা হচ্ছে একটি কেবল তৈরি করলাম 220 ভোল্ট কানেকশন দেওয়ার জন্য। এটা একটি 18 অ্যাম্পিয়ারের সকেট। এই সকেটটি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এখন 220 ভোল্টে কানেকশন দিলাম এবং সুইচ অন। নাও ফিনিশড। 15 থেকে 20 মিনিট, হয়তো বা সর্বোচ্চ 25 মিনিট। এখন পানির উপর নির্ভর করে আপনার গরমটা কতক্ষণ লাগতে পারে, এটা পানির উপর নির্ভর করবে সম্পূর্ণ। ধন্যবাদ।